আসসালামু আলাইকুম। মামুন পিজন্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শীতকাল চলে এসেছে। শীতকালে আমরা খুব দুশ্চিন্তায় থাকি যারা কবুতর পালন করি, কারণ এই শীতকালে কবুতরের রোগ বেশি হয়ে থাকে। নানা ধরনের রোগের মধ্যে সবচাইতে যে রোগটা বেশি হয়ে থাকে তা হলো কবুতরের ঠান্ডা কাশি। কবুতরের ঠান্ডা কাশি থেকে সবুজ চুনা পায়খানা সহ নানা ধরনের রোগ হয়ে থাকে। এই ঠান্ডা কাশির কারণে কবুতর বড় রোগ ধারণ করে অনেক সময় মারাও যায়। তাই আমরা যারা কবুতর পালন করি তারা মূলত কবুতরের ঠান্ডা কাশি নিয়ে শীতকালে খুব দুশ্চিন্তা করে থাকি। কবুতরকে এই ঠান্ডা কাশি হাত থেকে কিভাবে রক্ষা করবেন এ বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি আমার পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আজকে আমি আপনাদের বলবো বা দেখাবো আমি মূলত প্রাকৃতিক উপাদান দিয়ে কবুতরের যত্ন নিয়ে থাকি। তাই প্রাকৃতিক 3টি উপাদান দিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই 3টি উপাদান দিয়ে কিভাবে আপনারা কবুতরকে ঠান্ডা কাশির হাত থেকে রক্ষা করতে পারবেন বা ভালো করতে পারবেন। অনেক সময় কবুতরে ঠান্ডা লেগে গেলে আমরা কবুতরের মেডিসিনের যে ভেটেরিনারি দোকানগুলি সেগুলি অনেক সময় অনেক কারণে বন্ধ থাকে এবং যারা গ্রাম অঞ্চলে কবুতর পালন করেন তারা মেডিসিন সংগ্রহ করতে সব সময় পারেন না। তাই আমি তাদেরকে পরামর্শ দিব আপনারা প্রাকৃতিক উপাদান দিয়ে কবুতরের যত্ন নেবেন। এতে কবুতরের কোনো সাইড এফেক্ট হবে না, কবুতর অসুস্থ হবে না, বরঞ্চ কবুতর সুস্থ থাকবে। মেডিসিনের কারণে কবুতরের সাইড এফেক্ট হয়ে অনেক সময় কবুতর দুর্বল হয়ে যায়, কবুতর টাল হয়ে যায় এবং কি মারাও যায়। তাই আমি মনে করি প্রাকৃতিক উপাদান দিয়ে কবুতরের চিকিৎসা বা যত্ন সবচাইতে উত্তম। আমি আপনাদের দেখাবো 3টি প্রাকৃতিক উপাদান দিয়ে কিভাবে কবুতরের ঠান্ডা কাশির চিকিৎসা বা যত্ন নেবেন ভালো করার জন্য। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রাকৃতিক 3টি উপাদানের মধ্যে প্রথমটি হলো আপনার কালিজিরা। এই হলো আপনার কালো জিরা বা কালিজিরা। এগুলি আমি আমার কবুতরকে এখন খেতে দিব। আমি আমার কবুতরকে কালিজিরা খেতে দিয়েছি, দেখুন। আর আস্তে আস্তে একটা একটা করে এসে কালিজিরাগুলি খেতে থাকবে। এই কালিজিরা কবুতরের শরীরের ঠান্ডা কাশি দূর করবে এবং কালিজিরা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কবুতরের দুর্বলতা কাটিয়ে কবুতরকে চঞ্চলতা সৃষ্টি করে। কবুতরের অনেক সময় ঠান্ডা লেগে চোখে পানি পড়ে, সেই রোগ ভালো করে এই কালিজিরা। অনেক সময় আপনার কবুতরের ডিমের খোসা পাতলা হয়ে থাকে, কবুতর ঠিকভাবে ডিমে তা দেয় না ডিম পাতলা হওয়ার কারণে। সেই ক্ষেত্রেও এই কালিজিরা ব্যবহারে ডিমের খোলস মোটা হয়ে থাকে। কালিজিরা কবুতরকে আমি সপ্তাহে 2 থেকে 3 দিন দিয়ে থাকি। এই কালিজিরা 2টি উপায়ে আপনারা কবুতরকে খাওয়াতে পারেন। এক হলো শুধু আমি এখন যেভাবে দিলাম শুধু কালিজিরা
অথবা আপনারা কবুতরের খাবারের সাথে মিশিয়ে কালিজিরা দিতে পারেন। প্রথমে খেতে চাইবে না, 2-1 দিন দিতে দিতে অভ্যাস হয়ে গেলে তখন ঠিকই খাবে। কালিজিরা কবুতরের শরীরের ব্যথা দূর করে। এই কালিজিরা কবুতরের জন্য কি উপকারে আসে তা বলে শেষ করার মতো না। তাই আমি আপনাদের বলতে চাই, বিশেষ করে এই শীতে ঠান্ডার জন্য কবুতরকে সপ্তাহে 2 থেকে 3 দিন কালিজিরা খাওয়াবেন। ছোট বড় সকল কবুতরকেই আপনি শীতকালে খাবারের সাথে অথবা এমনি কালিজিরা খেতে দিবেন। এতে কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। এখন দ্বিতীয় এবং তৃতীয় উপাদানটি হলো এই যে আদা রসুন বাটা। শীতকালে কবুতরের ঠান্ডা কাশির জন্য এই আদা রসুন বাটা অতুলনীয়। অবশ্যই আপনাকে শীতকালে এই আদা রসুন বাটা ব্যবহার করতে হবে কবুতরের সুস্থতার জন্য। তাহলে এখন আমরা এখানে আদা রসুন বাটার রস নিয়েছি। দেখুন, রস নিয়েছি চা চামচের প্রায় আধা চামচের একটু বেশি। 2 লিটার পানিতে মিশিয়ে দিব। এভাবে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন কবুতরকে কালিজিরা এবং আদা রসুন বাটা বা আদা রসুন বাটার রস খাওয়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার একটা কবুতরও ঠান্ডা কাশি রোগে আক্রান্ত হবে না। ছোট বড় বাচ্চা সকল বয়সের কবুতরকেই আমি কালিজিরা ও আদা রসুনের পানি বা আদা রসুন বাটা পানির সাথে মিশিয়ে খেতে দিয়েছি। আমার মতন আপনারা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন এভাবে কালিজিরা এবং আদা রসুনের রস বা আদা রসুন বাটা ব্যবহার করে থাকেন, এই প্রাকৃতিক উপাদান দিয়ে আপনার কবুতর অবশ্যই ঠান্ডা কাশির হাত থেকে রক্ষা পাবে এবং সুস্থ থাকবে। আমি বেশিরভাগ ক্ষেত্রে এই প্রাকৃতিক উপাদান দিয়ে কবুতরের যত্ন বা সেবা নিয়ে থাকি। তার কারণ প্রাকৃতিক উপাদানে কবুতরের কোনো সাইড এফেক্ট নেই, কবুতর কোনো রকম অসুস্থ হয়ে পড়ে না। কিন্তু আপনি যদি মেডিসিন ব্যবহার করেন, মেডিসিনের কারণে কবুতর অনেক সময় দুর্বল হয়ে পড়ে। মেডিসিনের ব্যবহারের কারণে কবুতর ডিম বাচ্চা করার ক্ষমতাও হারিয়ে ফেলে। অতিরিক্ত মেডিসিন প্রয়োগের কারণে কবুতরের বাচ্চা মারাও যায়। তাই আপনারাও চেষ্টা করবেন প্রাকৃতিক উপাদান দিয়ে কবুতরের সেবা বা যত্ন নেওয়ার জন্য। কবুতরের এই ঠান্ডা কাশি ছাড়াও কালিজিরা এবং আদা রসুন সব যদি আপনারা একসাথে পেস্ট করে কবুতরকে পানির সাথে মিশিয়ে খাওয়ান, তাহলে কিন্তু কবুতরের পেটের যে গুঁড়া কৃমি সেটাও কিন্তু এই 3টি উপাদানের কারণে মারা যায়। তাই আপনারা অবশ্যই শীতকালে কবুতরকে ঠান্ডা ও কাশির হাত থেকে বাঁচাতে এই 3টি উপাদান ব্যবহার করবেন। আশা করি আপনাদের কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।